হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কথা বলতে যাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ স্মার্টফোন vivo Y12s। এই ডিভাইসটির প্রাইস ভিভো নির্ধারণ করেছে 12,990 টাকা এবং 12,990 টাকার মধ্যে কি কি স্পেসিফিকেশন ভিভো দিচ্ছে তাই নিয়ে আজকে আলোচনা করব এবং এই ডিভাইসটি আজকে আপনাদের সামনে আনবক্সিং করব। দেখতে থাকুন পুরো ভিডিওটি। সাথে আছি আমি জাকারিয়া হাসান পার্থ। আপনারা দেখছেন জেকে টেক বিডি ইউটিউব চ্যানেল। লেটস বিগিন দ্য শো। আজকের ভিডিওটি স্পন্সর করেছে কেনটি ইলেকট্রনিক্স। এই ডিভাইসটি আপনারা কুরিয়ারের মাধ্যমে চাইলে অর্ডার করতে পারেন এবং আপনারা যদি চান শপটি ভিজিট করতে পারেন। সকল তথ্য রয়েছে ডেসক্রিপশন বক্সে, চাইলে চেক করে নিন। এটি হচ্ছে vivo Y12s। বক্সটি বেশ প্রিমিয়াম দেখতে পাচ্ছি। এটি বাজারে 3GB 32GB র্যাম রম ভেরিয়েন্টে বাজারে লঞ্চ হয়েছে। এটির প্রাইস ভিভো নির্ধারণ করেছে 12,990 টাকা এবং এই প্রাইস রেঞ্জের মধ্যে তারা 5000 mAh ব্যাটারি, ডুয়েল ক্যামেরা সেটআপ, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট এবং এই ডিভাইসটি বাজারে দুটি কালারে অ্যাভেলেবেল। একটি হচ্ছে প্যান্থন ব্ল্যাক এবং আরেকটি হচ্ছে গ্লিশিয়ার ব্লু। সো চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ডিভাইসটি আনবক্সিং করা যাক। এই ডিভাইসটির বক্সটি খুললেই ফার্স্টেই আমরা পেয়ে যাচ্ছি একটি কভার। সো চলুন তাহলে দেখা যাক এই ডিভাইসটির কভারের মধ্যে কি কি আছে। এই ডিভাইসটির বক্সের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি ম্যানুয়াল গাইড, একটি সিম ইজেক্টর পিন, এটি হচ্ছে ওয়ারেন্টি পেপার আই থিঙ্ক, এবং আরও পেয়ে যাচ্ছি একটি সিলিকন ব্যাক কভার যেটি আপনার ফোনকে প্রোটেক্ট রাখার জন্য অবশ্যই ইউজ করবেন। এবং তারা যে ব্যাক কভারটি দিয়ে থাকে তা খুবই ভালো একটি ব্যাক কভার, যদিও কিছুদিন পর একটু ইয়েলো হয়ে যায়, বাট এই ব্যাক কভারটি অনেকটা সেফটি রাখে আপনার স্মার্টফোনকে। এবং আরও পেয়ে যাচ্ছি ফোনটি, আমার হাতে যে কালারটি আজকে অ্যাভেলেবেল সেটি হচ্ছে গ্লিশিয়ার ব্লু। সো এটি সাইডে রেখে দিচ্ছি এবং এখানে পেয়ে যাচ্ছি একটি ইউএসবি কেবল এবং সাথে পাচ্ছি 10 ওয়াটের একটি চার্জার। সো এটি ছিল ডিভাইসটির বক্স কন্টেন্ট। সো ডিভাইসটিকে রেখে সব কিছু সাইড করে দিচ্ছি। এটি বাজারে দুটি কালারে অ্যাভেলেবেল, যার একটি হচ্ছে প্যান্থন ব্ল্যাক এবং আরেকটি হচ্ছে গ্লিশিয়ার ব্লু। বিশেষ করে আমার কাছে গ্লিশিয়ার ব্লু কালারটা জাস্ট ওয়াও লাগছে। বেশ প্রিমিয়াম একটি ফিল পাচ্ছিলাম। লুকের মামলায় এক কথায় 10-এ 10 পেয়েছে vivo Y12s। এই ডিভাইসটি বেশ প্রিমিয়াম একটি হ্যান্ড ফিল পাচ্ছিলাম, বেশ অসাধারণ হ্যান্ড ফিল। মাত্র 12,990 টাকার মধ্যে অসাধারণ লুক দিয়েছে vivo Y12s। এই ডিভাইসটির পোর্টস অ্যান্ড বাটনের কথা যদি বলা যায়, এই ডিভাইসটির ডান সাইডে আমরা দেখতে পাচ্ছি একটি সিকিউরিটি ফিঙ্গারপ্রিন্ট লক আনলক বাটন এবং আরও পাচ্ছি ভলিউম আপ ডাউন বাটন। উপরের দিকে আমরা কিছুই দেখতে পাচ্ছি না এবং ডিভাইসটির বাম দিকে আপনারা দেখতে পাচ্ছেন সিম পয়েন্ট, যেখানে দুটি সিম এবং একটি মেমোরি কার্ড এক্সপেন্ডেবলের সুবিধা রয়েছে। ডিভাইসটির নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি স্পিকার গ্রিল, ইউএসবি টাইপ বি পোর্ট এবং 3.5 মিলিমিটার হেডফোন এবং মাইক্রোফোন পোর্ট। সো ওভারঅল লুকের মামলায় আমি পূর্বেই বলেছি 10-এ 10 দিয়ে দিব, কেননা 12,990 টাকায় এর থেকে বেস্ট লুকের স্মার্টফোন আর কোনো ব্র্যান্ডে এই পর্যন্ত আমি দেখতে পাইনি। সো ওয়ান অফ দ্য বেস্ট স্মার্টফোন হতে যাচ্ছে এই প্রাইস রেঞ্জে। এই ডিভাইসটির ডিসপ্লের কথা বলতে গেলে এই ডিভাইসটিতে ইউজ করা হয়েছে 6.5 ইঞ্চির একটি এইচডি প্লাস ডিসপ্লে, যার রেজলিউশন হচ্ছে 720x1600 পিক্সেলস এবং এই ডিসপ্লেটির এসপেক্ট টু বডি রেশিও 20:9, স্ক্রিন টু বডি রেশিও 89% এবং এই ডিভাইসটির পিপিআই ডেন্সিটি 270। এক কথা বলা যায় প্রাইস অনুযায়ী এই ডিভাইসটির ডিসপ্লে পারফেক্ট ছিল। সো চলুন তাহলে এই ডিভাইসটি আমরা একটি ভিডিও প্লে করে দেখি। ভিডিওটি দেখে বেশ কালারফুল মনে হচ্ছে। ডিসপ্লেটি বেশ স্যাচুরেটেড এবং ভাইব্রেন্ট
এক কথায় বেশ ক্লিয়ার ছবি পাচ্ছিলাম, কোনো প্রকার নেগেটিভ ইস্যু দেখতে পাচ্ছি না। আশা করি এই প্রাইস রেঞ্জের মধ্যে বেস্ট একটি আউটপুট পাবো Y12s থেকে। এই প্রাইস রেঞ্জের মধ্যে এই ডিভাইসটির বেশ আকর্ষণীয় পার্ট হচ্ছে এই ডিভাইসটির সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। সো চলুন তাহলে দেখা যাক এই ডিভাইসটির সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস আনলক কেমন কাজ করছে। বেশ ফাস্ট রেসপন্স পাচ্ছিলাম, জাস্ট একটা টাচ করছিলাম ফোনটার ফিঙ্গারপ্রিন্ট আনলক হয়ে যাচ্ছিল। সো চলুন তাহলে দেখা যাক এই ডিভাইসটির ফেস আনলক কেমন কাজ করছে। বেশ ফাস্ট রেসপন্স পাচ্ছিলাম, ফেসটা ডিটেক্ট করার সাথে সাথে ডিভাইসটি আনলক হয়ে যাচ্ছে। খুবই ভালো ব্যাপার, সিকিউরিটির মামলাও এখানেও 10-এ 10 পেয়ে গেল Y12s। এই ডিভাইসটির ওএস বা অপারেটিং সিস্টেমের কথা যদি বলা যায়, এই ডিভাইসটির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি অ্যান্ড্রয়েড 10, যা খুবই লেটেস্ট একটি অ্যান্ড্রয়েড ভার্সন। সো এই প্রাইসের মধ্যে আপডেট একটি অ্যান্ড্রয়েড ভার্সন আমরা পেয়ে যাচ্ছি এবং এই ডিভাইসটির মধ্যে তাছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন ফান্টাস ওএস 11 এর সাপোর্ট। সো এখন আমরা দেখব এই ডিভাইসটির সাউন্ড পারফরমেন্স কেমন। এই ডিভাইসটির সাউন্ড পারফরমেন্স বেশ ভালোই দেখতে পাচ্ছি, বেশ লাউড মনে হচ্ছে, তবে সাউন্ড কোয়ালিটি আরেকটু ইমপ্রুভ করলে হয়তো আরও ভালো হতো। তবে ওভারঅল সাউন্ড কোয়ালিটি চলার মতোই রয়েছে, আই থিঙ্ক বেস্ট হবে। এই ডিভাইসটির র্যাম ও রমের কথা যদি বলা যায়, এই ডিভাইসটির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি 3GB 32GB র্যাম এবং রম স্টোরেজ। এই ডিভাইসটির মধ্যে প্রসেসর হিসেবে আমরা পেয়ে যাচ্ছি হিলিও P35, যা এই প্রাইস রেঞ্জের মধ্যে কিছুটা কমতি মনে হয়েছে, তবে ওভারঅল দিক থেকে চিন্তা করতে গেলে প্রাইস অনুযায়ী পারফেক্ট একটি ডিভাইস দিয়েছে ভিভো। সো ভিভোকে একটি থ্যাঙ্কস জানাতেই পারি। সো চলুন তাহলে দেখা যাক এই ডিভাইসটির মধ্যে গেমিং পারফরমেন্স কেমন দিচ্ছে। I don't deny there's some strange evolutionary process going on, but mankind won't be destroyed. The fact that you and I are working here today is evidence of that. ডিভাইসটির ক্যামেরার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি ডুয়েল ক্যামেরা সেটআপ, যার একটি হচ্ছে 13 মেগাপিক্সেল এবং অপরটি হচ্ছে 2 মেগাপিক্সেল এবং সাথে রয়েছে এলইডি ফ্ল্যাশ। এবং এই ডিভাইসটির ফ্রন্ট ক্যামেরাতে ইউজ করা হয়েছে 8 মেগাপিক্সেল একটি সেলফি ক্যামেরা। চলুন তাহলে দেখা যাক এই ডিভাইসটির ক্যামেরার আউটপুট কেমন দিচ্ছে। এই ডিভাইসটির ক্যামেরা আউটপুট বেশ ক্লিয়ার ছবি দেখতে পাচ্ছি, ছবিগুলো বেশ কালারফুল বা স্যাচুরেটেড মনে হচ্ছে। বেশ কিছু ছবির স্যাম্পল আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা প্লিজ একটু দেখে নেবেন। এবং এই ডিভাইসটির ফ্রন্ট ক্যামেরাতে আমরা 8 মেগাপিক্সেল একটি সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছি। ওভারঅল দিক থেকে যদি বলা যায় বেশ ভালোই ক্যামেরা আউটপুট পাচ্ছি এবং এই ডিভাইসটির মধ্যে আমরা ফ্রন্টে ভিডিও করার সুবিধা পেয়ে যাচ্ছি, সাথে পাচ্ছি পোর্ট্রেট মোড, প্যানোরামা মোড এবং এই ডিভাইসটির ব্যাক ক্যামেরাতেও আমরা পোর্ট্রেট মোডের সুবিধা পেয়ে যাচ্ছি এবং এখানে আমরা 1080 30 fps এ ভিডিও রেকর্ড করতে পারবো। সো ওভারঅল দিক থেকে ক্যামেরা ইউআই বেশ ফ্রেন্ডলি এবং এখানে এইচডিআর এর সাপোর্ট রয়েছে, ফ্রন্টে স্ক্রিন ফ্ল্যাশ সহ এবং বেশ কিছু ফিল্টার্স আমরা এখানে দেখতে পাচ্ছি। চাইলে আপনারা সেই ফিল্টারগুলো ইউজ করে ছবি তুলতে পারেন। বেশ কিছু ছবির স্যাম্পল আমি আপনাদেরকে দিয়ে দিব, প্লিজ একটু দেখে নেবেন। সো এখন কথা বলবো এই ডিভাইসটির ব্যাটারি নিয়ে।
এই ডিভাইসটিতে ইউজ করা হয়েছে 5000 mAh এর একটি বিগ ব্যাটারি, যা এই প্রাইস রেঞ্জের মধ্যে ওয়ান অফ দ্য বেস্ট। কারণ 5000 mAh এর ব্যাটারি মানে বেশি চার্জ থাকবে, বেশি ভিডিও দেখতে পারবেন। ভিভো দাবি করছে এই ডিভাইসটিতে আপনারা 16 ঘন্টার প্লাস অনলাইন ভিডিও দেখতে পারবেন এবং এই ডিভাইসটিতে আপনারা 8 ঘন্টা প্লাস অনলাইন গেমিং করতে পারবেন। সো আমরা এই ডিভাইসটিকে নিয়ে ফুল একটি এক্সপেরিমেন্ট করে দেখব এবং নেক্সট ফুল রিভিউতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, যাতে করে যে কোনো ভিডিও নোটিফিকেশন পৌঁছে যেতে পারে আপনার কাছে। সো এই ছিল ভিভো Y12s এর একটি আনবক্সিং রিভিউ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকন অল করে দিয়ে একটি লাইক করে দিবেন। ভিডিওতে কি কি ল্যাগিংস রয়েছে চাইলে সেগুলো কমেন্ট অপশনে কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। আমি চেষ্টা করব সেই ভুল ত্রুটিগুলো শুধরে নেবার। আপনাদের সহযোগিতা একান্তই কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ। আপনারা দেখছিলেন জেকে টেক ভিডি ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।